হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে একটা মিনি হেলিকপ্টার। আর এই মিনি হেলিকপ্টারটা আজকে আমরা আকাশের দিকে উড়িয়ে দেখবো। তার আগে তোমাদের সুন্দর রাতটা দিয়ে ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেখা যাক। এটা হচ্ছে একটা মিনি হেলিকপ্টারটা চার্জার কেবল। তারপরে তোমাদেরকে আরো দেখাচ্ছি, এটা হচ্ছে একটা মিনি হেলিকপ্টারটা হোয়াইট কালারের রিমোট কন্ট্রোল মেশিন। চলো তাহলে এই মিনি হেলিকপ্টারটা আজকে আকাশের দিকে উড়ানো যায়। যারা যারা এই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে বলছি তোমাদের ঠিক করেছো, কারণ আমার এই চ্যানেলে প্রতিদিন এরকম ভিডিও পাওয়া যায়।